7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে তুরস্ক এবং সিরিয়ায় শতাধিক মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর মধ্যে তুরস্কে 76 এবং সিরিয়ায় প্রাণ গেছে শতাধিক মানুষের। দুই দেশে আহতের সংখ্যা হাজারের বেশি। অর্ধশতাধিক ভবন ধসে পড়ায় হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছে কর্তৃপক্ষ। সিরিয়া ছাড়াও সাইপ্রাস এবং লেবাননেরও অনুভূত হয়েছে ভূকম্পন। রোববার স্থানীয় সময় ভোর সোয়া 4টার দিকে সিরিয়া সীমান্তবর্তী তুরস্কের দক্ষিণাঞ্চলে ভূমিকম্প আঘাত হানে। স্থানীয়দের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য মতে ভূমিকম্পটির গভীরতা ছিল প্রায় 15 মাইল, স্থায়িত্ব ছিল 1 মিনিটেরও বেশি। ভূমিকম্পটি আঘাত হানার পর অন্তত 6টি আফটার শক অনুভূত হয়। এর মধ্যে একটি ছিল 6.7 মাত্রার। উদ্ধার ও যথাযথ ত্রাণ কার্যক্রম পরিচালনার নির্দেশ দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট। 4 মাত্রার সতর্কতা জারি করে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে তুরস্ক। জরুরি উদ্ধার কাজ পরিচালনা করছে তুর্কি রেড ক্রস। তুরস্ক থেকে সর্বশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আনকারা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মোবাশ্বেরা জাহান ফাতেমা। মোবাশ্বেরা জাহান ফাতেমা, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে জানতে চাইবো যে প্রচুর মানুষ কিন্তু ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে এবং তাদেরকে উদ্ধারে কিন্তু অভিযান চালানো হচ্ছে। সর্বশেষ অবস্থা যদি জানাতেন। ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এখানে এখন অনেক সকাল, এই জন্য সর্বশেষ পরিস্থিতি এখনো পর্যন্ত সংবাদ মাধ্যম থেকে যতটুকু জানতে পারছি ততটুকু। সেই অনুযায়ী হচ্ছে ভূমিকম্পের মাত্রাটা যেহেতু অনেক বেশি ছিল, সেজন্য মৃতের সংখ্যা এবং ক্ষয়ক্ষতিও অনেক বেশি হয়েছে। এখনো পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী 76 জন মানুষ প্রাণ হারিয়েছেন। এই সংখ্যাটা আরো বাড়বে সেটা বোঝাই যাচ্ছে, কারণ মাত্র 5 মিনিট আগে এই সংখ্যাটা আরো অনেক কম ছিল। মানে এটা প্রতিনিয়ত বাড়ছে। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে আসলে মধ্যরাতে হওয়ার কারণে 4টা 17 মিনিটে প্রথম ভূমিকম্পটি হয় গাজিয়ান্তেপে। ক্ষয়ক্ষতির পরিমাণটা আমার মনে হয় এই কারণে আরেকটু বেশি হয়েছে। যেটা বলছিলাম, তুরস্কে এখন অনেক ভোর রাত, মানে সকাল, একদম সকালেই বলতে হয়। এই জন্য আমরা সবাইকে এখনো ওভাবে পাইনি। তবে আম, যদি আমাদের বাংলাদেশি কমিউনিটি সম্পর্কে বলতে হয়, তাহলে হচ্ছে আমি এম্বাসিতে যোগাযোগ করেছিলাম। এম্বাসির পক্ষ থেকে বলা হয়েছে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর তারা পায়নি বাংলাদেশিদের পক্ষ থেকে। আর হচ্ছে আমাদের শিক্ষার্থীদের যে সংগঠন আছে সেখান থেকেও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে। সেই তথ্য অনুযায়ীও বাংলাদেশিদের এখনো পর্যন্ত কোনো ক্ষতি হয়নি। তবে তুরস্কের জন্য গত 10 বছরে এটা অনেক বড় মাত্রার ভূমিকম্প ছিল। এই জন্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তাদের সর্বোচ্চ চেষ্টা করছে, হিমশিম খাচ্ছে, সেটাও তারা স্বীকার করছে আসলে। কারণ কদিন ধরে, এর আগেও 1-2 মাস আগেও একটা ভূমিকম্প হয়েছিল আসলে, কিন্তু এর মাত্রাটা এত বেশি গভীর ছিল না। সেই ভূমিকম্পগুলো আর অনেক কম মাত্রার ছিল, 4.5 বা এরকম। এখন এটা যেহেতু মাত্রা অনেক বেশি, এটি আশেপাশের অনেক অঞ্চলে হচ্ছে এটা অনুভূত হয়েছে, এবং মধ্যরাতে হওয়ার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়েছে, আমি এতটুকুই বলতে পারি। জি, আপনার কাছে একটু জানতে চাইবো যারা বাংলাদেশি রয়েছেন আসলে তাদের অবস্থাটা কি, যারা চাকরি করছেন সেখানে, এবং শিক্ষার্থী যারা রয়েছে বাঙালি শিক্ষার্থীরা, তাদের কি অবস্থা জানতে পেরেছেন? আহ, আহ, ধন্যবাদ আপনাকে আবারও। বাঙালিদের এখনো সর্বশেষ সংবাদ যতটুকু পেয়েছি এম্বাসির মাধ্যমে এবং হচ্ছে আমাদের স্টুডেন্ট অর্গানাইজেশন এবং কমিউনিটির মাধ্যমে, তারা সবাই ভালো আছে। এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা কোনো দুর্ঘটনার খবর আমরা এখনো পাইনি। আহ হয়তো আরেকটু সময় বাড়লে এই সম্পর্কে আরো বিস্তারিত তথ্য পাওয়া যাবে। যেটা আমি বলছিলাম যে এখানে আসলে অনেক সকাল, মাত্র 8টা বাজে, 8টা কয়েক মিনিট হয়েছে। যারা চাকরি বাকরি কিংবা স্কুল ছাড়া আসলে এই মুহূর্তে সবাইকে পাওয়া যাচ্ছে না। আর এখন হচ্ছে তুরস্কের আবহাওয়া খুব খারাপ। গতদিনে যেমন খুব বেশি তুষারপাত হবে বলে একটা অ্যালার্ম দেওয়া হয়েছিল, আমরা আসলে তুষারপাতের জন্য অপেক্ষা করছিলাম। ভূমিকম্প হবে এটা আহ কেউ ওভাবে করি নাই। মানে আগে তো ওয়ার্নিং দেয়, এবার সেই ধরনের কোনো সতর্কতা আসলে আমরা পাইনি। আহ এটাই বলতে পারি। অসংখ্য ধন্যবাদ মোবাশ্বেরা জাহান ফাতেমা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে তুরস্ক থেকে সরাসরি যোগ দিয়েছিলেন মোবাশ্বেরা জাহান ফাতেমা।